পিটুর বাসায় ছিলে? পিটু ভয়ে নাই বাবা। পিটুর বাসায় গিয়েছিলে তোমরা? ওরা একে অন্যকে অনেক বেশি ভালোবাসে, সারাদিন একসাথে হয়ে থাকে এরকম। সো অ্যাডোরেবল। একজন আরেকজনকে না দেখলে পাগল হয়ে যায়, তাই না? দেখেন কেমন করে আছে চুপচাপ। এটা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি পিটুর বাসা। পিটু বসে আছে এখানে, পিটুর বাসার ছাদে বসে আছে ওরা দুইজন, কলা এবং সিটু। তো পিটু বারবার তাকিয়ে তাকিয়ে ওটার দিকে দেখছে যে ওর বাসার মধ্যে কারা বসছে। হ্যাঁ, তোমার বাসায় বসছে। ওদের এখনই তাড়িয়ে দিব বাবা, ওদের এখনই তাড়িয়ে দিব। ওদের মানে নিতে পারছে না যে ওর বাসার মধ্যে বসছে। ওদের আসলে সবার বাসায় আলাদা, যেমন ওর বাসা আলাদা, ওদের বাসা আলাদা, পিটুর বাসা এটা, এই আর কি। পিটু, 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 পিটু ওর মামনিকে ছাড়া কাউকেই ভালোবাসে না। সো আমাকে দেখে সে অ্যাবসার্ড হয়ে আছে, আর মামনিকে খুঁজছে ওর চারপাশে। হলো মায়া, তোমার খাওয়া হলো? আজকের খাবার কি কি? আজকের খাবারে আছে পেঁপে, পাকা পেঁপে, আর আছে অ্যাপেল, আর আছে পেয়ারা, সাথে আছে বাদাম, আখরোট বাদাম, এই যে, আর আছে সিড, সূর্যমুখীর ফুলের বীজ। কোনটা কোনটা খেয়েছো বলো? কোনটা কোনটা খেয়েছো? মায়া কোনটা কোনটা খেয়েছো? কোনটা কোনটা খেয়েছো? পেট ভরেছে? দেখে দেখে সবাই বলুন তো ওর পেট ভরেছে কিনা। মায়া কি পেট ভরে খেয়েছে? মায়া তুমি পেট ভরে খেয়েছো? যদি জানে তুমি উড়েছো, আমাকে শুধু মারাবে। তুমি উড়েছো কেন? ওরে বাবা, কি করছো তুমি? পিটু, কই যাও? দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো। কলা পাখি, কলা পাখি, তোমার কি অবস্থা? তোমরা খাওয়া দাওয়া করেছো? কলা, তুমি আজকে কেমন আছো? তুমি আজকে কেমন আছো মায়ো? ভালো আছো?